ব্যানানা মিল্কশেক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 2টো কলা, নুন, 1টা এলাচ, চিনি, কিশমিশ, কাজু আর দুধ। কলা, একটুখানি নুন, এলাচ, মোটামুটি যতটা চিনি দেওয়ার মতন তেমন দিয়ে দেবো। আর ধুয়ে নিয়ে কাজু আর কিশমিশটাও এতে দিয়ে দেবো। ব্যানানা মিল্কশেক পুরো রেডি হয়ে গেছে, তো এবার আমি এটা সার্ভ করব। ব্যানানা মিল্কশেক পুরোপুরি